Rishabh Kumar Pathak, MD of NHIDCL, visited the Maitri Bridge over the Feni River in Shabrum. Devapriya Vardhan, District Magistrate, South Tripura District, Mr. Shankar Roy, MLA of Shabrum, EDGM of NHIDCL and other officials also remained present. The officials inspected the major construction issues during their day's visit. District Magistrate of South District, while talking to the media, said within next 1 week, the construction work will be completed. এমডি এনএইচআইডিসিএল স্যারের উনি এখানে এসেছেন ফেনী ব্রিজ যেহেতু এনএইচআইডিসিএল কনস্ট্রাক্ট করছে উনি দেখে গেছেন যে ফেনী ব্রিজের কনস্ট্রাকশন কত দূর। তো ফেনী ব্রিজের কনস্ট্রাকশন আপনারা দেখছেন যে ওইটা অলমোস্ট কমপ্লিশন স্টেজে, ফিনিশিং ছোটোখাটো কিছু ওয়ার্ক আমরা এক্সপেক্ট করছি নেক্সট 7 দিনের মধ্যে এই কাজগুলি সব বুঝে শেষ হয়ে যাবে। তো ওনার মূল উদ্দেশ্য ছিল যে যেহেতু এইটা কনস্ট্রাকশন একদম শেষ স্টেজে, উনি জাস্ট এটা দেখতে এসছেন যাতে কাজ ওটা গিয়ে ফার্দার কোনো স্টেপ পদক্ষেপ নেওয়া। কবে নাগাদ উদ্বোধন এমন কোনো সেটা এই ধরনের এখনো আমাদের কাছে এখনো ইনফরমেশন আসে, তো সেটা যখন আসবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। Huge excitement could be noticed among the people of both sides centering the Maitri Bridge construction. Bureau Report, Hallabol.